আবারও চলে আসলাম আজ একটি নতুন ভিডিও নিয়ে। মাটি প্রস্তুত করে নিয়েছি কিছু বীজ রোপণ করব বলে। আজ আমি রোপণ করব কিছু চাল কুমড়ো, লাউ আর উচ্ছের দানাগুলো আমি 12 ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দানা ভিজিয়ে রেখে মাটিতে বসালে খুব তাড়াতাড়ি চারা গাছ বের হয়। আমি একে একে সব দানাগুলো বসিয়ে দেবো। আর এই যে উচ্ছে গাছটা দেখছেন, এটা কিন্তু আমি লাগাইনি, এটা নিজে থেকেই হয়েছে। তাই আমি ওকে পরে তুলে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। দানাগুলো বসিয়ে আমি উপর দিয়ে মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে জল দিয়ে দেবো। যখন চারা গাছ বের হবে আপনাদের অবশ্যই আমি দেখাবো। আজ এই অবধি, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।